হ্যালো, বসন্ত এসে গেছে, টের পেয়েছেন? আমার পঞ্চ ইন্দ্রিয় কি হারিয়েছে তাদের সকল শক্তি? যাক, টের পেয়েছেন তাহলে। আপনি কি জানেন বসন্ত এলে বন্ধ দরজা জানলা সব খুলে যায়? হ্যাঁ, এটাও তো সবাই জানে। আপনার দরজা জানালা বুঝি খোলা এখন? আপনার সন্দেহ আছে? না, মানে যদি খোলা থাকে তবে এত চুপচাপ কেন? কোনো কথা নেই কেন? এত নীরবতা, এই উদাসীনতা? বসন্ত এসেছে মানেই আমাকে উদ্বাহু হয়ে নৃত্য করতে হবে এমন কোনো মানে নেই। এত রেগে যাচ্ছেন কেন? দেখুন, একটা জীবন আসলে অনেকগুলো জীবন। একটা মানুষের ভেতরে থাকে অনেকগুলো মানুষ। অথচ একদিন বসন্ত এলে আপনার চোখে মুখে ছড়াতো আশ্চর্য রং। পুরনো আপনি বদলে যেতেন। যেমন করে শুষ্ক কোনো গাছ জেগে ওঠে ফুলে ফুলে বসন্তের বাতাসে, ঠিক তেমন করেই আপনিও জেগে উঠতেন। সময় অনেক কিছু বদলে দেয়। তাই বসন্ত এলে যে আবেগ আমাকে উতলা করত, রক্তে সঞ্চারিত করত আন্দোলন, শরীরে মনে জাগাতো অবাক করা শিহরণ, তারা এখন সংযত। মনে পড়ে সারা রাত কেটে যেত আমাদের গল্পে গল্পে। একই কথা বারবার দুজনে দুজনকে বলতাম, তবু যেন কথা ফুরোতে চাইতো না। এতটুকু একঘেয়েমি গ্রাস করত না আমাদের রঙিন বসন্তকে। তবে সেই রং আপনি কোথায় হারালেন? নাকি বউয়ের ভয় এই পশ্চাদপসরণ? মনে আছে সেবার রাত্রি দুটোয় আপনাকে ফোন করতে গিয়ে বউয়ের হাতে ধরা পড়ে সে কি যাচ্ছে তাই অবস্থা। সে কি মন খারাপ! আমাকে হারানোর ভয় আপনি তখন দিশেহারা। সব ভুলে গেলেন কি করে? না না, কিছুই ভুলিনি। তবে সেসব ভাবলে এখন হাসি পায়। জানেন কি পাগলামিটাই না করেছি। কিন্তু আজ তো একদম স্বাভাবিক। তার মানে সব কি হারিয়ে গেল? কিছুই হারায়নি, সব আছে। দেখবেন, নদী যখন শুকিয়ে যায়, জল কমে যায়, বালি বেরিয়ে পড়ে, কিন্তু সেই বালি খুঁড়লে একসময় দেখা যায় জল। কিংবা যখন মনে হয় বুঝি আগুন নিভে গেছে, পড়ে আছে শুধু ছাই, ভালো করে দেখলে বোঝা যায় সেই ছাইয়ের ভেতর জেগে আছে ছাই চাপা আগুন। সত্যি বলছেন? সবকিছু এখনো বেঁচে আছে, এখনো জেগে আছে? তাই যদি হয় তবে এই বসন্তে হবে কি দেখা? এই বসন্তে আমি যে স্বপ্ন দেখছি, বলুন না, এই বসন্তে আপনি আবার আসবেন কি? এই বসন্তে আমি যে স্বপ্ন দেখছি, আমার চোখের সামনে দিয়ে উড়ে যাচ্ছে আবির। আমি সেই আবির মাখতে চাই। আপনি মাখিয়ে দেবেন? আমার চারপাশে রঙের বিপুল আয়োজন, আমি সেই রং ছুঁতে চাই। আপনি আমার হাতে দেবেন সেই রং? কিন্তু আজ যে ইচ্ছে করলেও আমি যেতে পারি না, আজ যে চাইলেই আমি দেখা করতে পারি না। চারপাশে অনেক বাধা আমার। অথচ জানেন, আমি টের পাচ্ছি আমার বুকের ভেতর অজস্র পলাশ শিমুল গাছ। অথচ আমি টের পাচ্ছি আমার বুকের নদীতে ভেসে যাচ্ছে রং। জানেন, আপনি শুনলে খুশি হবেন, এই সব গাছ আপনি পাঠিয়েছেন। এই রং, এই আবির আপনার দান। একদিন আমাদের সম্পর্কের নাম দিয়েছিলেন আবির। আজ সেই সম্পর্কের নাম রাখতে চাইছেন দূরত্ব। এভাবে আমাদের সম্পর্কের যবনিকা পতন ঘটাতে চাইছেন। যে সম্পর্কের নাম আবির, তার কোনো শেষ নেই। সাদা কাগজে লেগে থাকে জলের দাগ, ছায়ার ভেতরে লুকিয়ে থাকে আলো। এ যেন এক ছোট গল্প। কিন্তু উপন্যাস হলে কি এমন ক্ষতি হতো? ছোট গল্পের শেষ হয়েও হয় না শেষ, তাই উপন্যাসের থেকে সে অনেক বেশি প্রার্থিত। আমাদের সময় ছিল বড় অল্প, তবু এই গল্পের শেষ বলে কিছু নেই। তবু অমরত্বের খোঁজ পাবে আমাদের ছোট গল্প। কিন্তু আমি তো অমরত্বের স্বপ্ন দেখি না, আমি বাস্তব নিয়ে বাঁচি। আমার কাছে প্রতিটা মুহূর্ত দামি। আমার এই মুহূর্তকে উপবাসী রেখে আমি অমরত্বের অমৃত পান করতে চাই না।
আপনি আমার মুহূর্তের মুখে তুলে দিন অন্ন, মুহূর্তের মুখে তুলে দিন জল। বায়ু তরঙ্গে ভেসে আসা আপনার মুখ থেকে উচ্চারিত প্রতিটা শব্দ আমার কাছে আকাশের মতো বিশাল। সেই শব্দের গায়ে পাখির ডানা, সেই শব্দের গায়ে আকাশের নীল, সেই স্বপ্নের গায়ে আকাশের কোল ছুঁয়ে ভাসতে থাকা ধবধবে সাদা মেঘ। সেসব কেড়ে নেবেন না। আমি কেন? কেউই কেড়ে নিতে পারবে না। বেশ, বিশ্বাস না হয় আপনি একবার হাত মুঠো করুন। করেছেন? এবার খুলুন। কি দেখছেন? ওমা, এ যে হাতের মুঠো ভর্তি ফুল, গোলাপ, বেল, জুঁই। যতবার আপনি এই ফুলেদের পেতে চাইবেন, হাত বাড়াবেন, তাহলেই পাবেন। কিন্তু এই ফুল তো শুকিয়ে যাবে। এই ফুলেদের গাছগুলি থাকে হৃদয়ে, তাই এই ফুলেদের ফুটে ওঠার কোনো বিরাম নেই। আশ্চর্য! এ কোনো আশ্চর্য ঘটনা নয়। এটিই হলো ভালোবাসার মায়া, এটিই হলো ভালোবাসার ছলনা। না না, মায়াটুকু থাক, কিন্তু ছলনা আমি চাই না। কিন্তু এটুকু ছলনা না থাকলে ফুল গাছগুলিকে যে বাঁচিয়ে রাখা যাবে না। তার মানে নিজের সঙ্গে নিজেই ছলনা না করলে স্বপ্নগুলিকেও বাঁচানো যাবে না? যাবে নাই তো। তবে আপনার ভয় নেই, কারণ আপনি ছলনা করতে শিখে গেছেন। কিভাবে বুঝলেন? তাই তো আপনি স্বপ্ন দেখছেন। স্বপ্ন? হ্যাঁ, স্বপ্নই তো। তবে এবার স্বপ্নভঙ্গের সময় হলো। উঠুন উঠুন, 7টা বেজে গেছে। তাই নাকি? কই দেখি তো। ওমা, তাই তো, জানলা দিয়ে কত আলো এসে পড়েছে বিছানায়। আহ আহা, আলো কি ভালো, কি ভালো। আবার ফিরে এসো স্বপ্ন, আবার ফিরে এসো।